সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। नमस्कार बंधुरा, तुम्हारे यूट्यूब चैनल जीके मैनेते तुम्हारे स्वागत। बंधुरा, आईसीडीएस मेन पेपर थ्री जो प्रस्तुतिर क्लास आनबो आज के क्लास वन जेखने जीके एवं करंट अफेयर्स अर्थात साधारण ज्ञान और साम्प्रतिक घटनावली निये आमरा एक एक क्लास एक एक पार्टे शेष करब। आज के क्लास वनर माध्यमे आमरा जो सिलेबासटाके एक बार देखब एवं प्रिभियस इयारेर किछु प्रश्न एवं केरम टाइपेर प्रश्न आसछे सेगुलो तोमादेर सामने देखाबो। पाशापाशी एई जे सिरिजटा एटा किन्तु परीक्षार आगेर दिन पर्यन्त चलबे, तुम्हारा प्रत्येक क्लास अटेंड करो। आशा करी तुम्हारे एखान अनेक रकम प्रश्न तुम्हारा कमन पा। और बंधुरा, तुम्हारा जरा नतून देखो भिडियो बोलो जो अलरेडी मैथर डेस्क्रिप्टिव जे अंकर क्लस जो नहीं आसने एल सी एम एच सी एम अलरेडी शेष हो गए रेशियो प्रोपोर्शन शुरू हो। तुम्हारा जरा से भिडियोगो देखो भिडियो डेस्क्रिप्शन बक्से तर लिंक दी दीची, तुम्हारा मैथर क्लसट देखे नीते पर ठीक सरकम भाव क्यों पेपर वन पेपर टूर जो इंग्लिश ग्रामर और बांगला व्याकरण तरह क्लस क्यों नहीं आसब। ठीक है, तुम्हारा खाली हेडिंगगुलो देखो एरकम कर आईसीडीएस मेन पेपर थ्री क्लस वन एरकम कर पेपर थ्री क्लस टू थ्री फोर फाइव को एरकम भाव चलो। ठीक है, तो चलो आजकल क्लसटा देखे नहीं। देखो बंधुरा, ये अनेक बार ही पेपर थ्री जो सिलेबासटा एखाने किन्तु जे न्यूट्रिशनेर प्रश्न आसबे, लाइफ साइंसेर प्रश्न आसबे, वुमेन एम्पावरमेंट थेके आसबे, एनवायरनमेंट थेके आसबे, स्टैटिक जीके किन्तु जे सिलेबासे नेई किन्तु ताओ किन्तु स्टैटिक जीके थेके किन्तु प्रश्न आसबे, हिस्ट्री थेके आसबे, जियोग्राफी थेके आसबे, साइंस थेके आसबे। एबं अनेके जिज्ञेस करछे दादा पॉलिटी एबं जे इकोनॉमिक्स सेटा कि पढ़ते हबे, सेखान थेकेओ किन्तु किछु देखे जेते हबे, कारण पीएससी किन्तु कोनो भरसा नेई। आमरा पीएससीर जे आमरा जे आगेर आईसीडीएसेर किछु प्रश्न तोमादेरके देखाच्छि ताहले तोमरा बुझते पारबे। ताहले चलो देखा जाक। देखो देखो जेगुलो सिलेबासे आछे सेखान थेके किन्तु बड़ो प्रश्न आसबे एबं शर्ट प्रश्न आसबे। सुतरां शर्ट प्रश्न किन्तु एक वन लाइनार आसबे, सेगुलो किन्तु नम्बर स्कोरिंग जे जायगाटा एई शर्ट प्रश्नगुलो किन्तु भूल करा जाबे ना। ठीक आछे, कारण बड़ प्रश्न जेगुलो आसबे सेगुलो तोमरा मने करे जाओ तोमरा जे कमन पाबे ना, तोमादेर किन्तु जे इनफरमेशन तोमरा जा जानो सेरकम भावे लिखते हबे। ठीक आछे, देखो बंधुरा जो प्रश्न एसे जे हु अर्गानाइज द अभिनव भारत अर्थात अभिनव भारत के प्रतिष्ठा करतिष्ठा करतिष्ठा कर वि सावरकर। ठीक है, अर्थात विनय दामोदर सावरकर कत साले 1904 साले करो ये हे इंडियन स्ट्रागल थे प्रश्न एखान जेटा क्योंकि पीएससी दिए एर ओपर बेसि जोर दी अर्थात भारत स्वाधीनता संग्राम बेसि जोर दी अर्थात एखान क्योंकि प्रश्न आसार सम्भावना बेसि। ठीक है, ये पार्टा के तुम्हारे क्योंकि बेसि पढ़ते हैं। नेक्स्ट देखो कि बोलते जो प्रश्न एस 2005 साले जो वर्ल्ड हेल्थ डे ये कब पालन है, ये 7 एप्रिल पालन है, ये किन्तु पालन है कारण ये डेटे जे हु अर्थात वर्ल्ड हेल्थ अर्गानाइजेशन एटा प्रतिष्ठा हो तई डेटा किन्तु जे सिलेक्ट करा वर्ल्ड हेल्थ जे डे हिसेब। ठीक है, नेक्स्ट हे देखो व्हेयर इज द नैशनल डिफेंस एकेडमी लोकेटेड, ये नैशनल जे डिफेंस एकेडमी एट लोकेटेड आछे खादाक वासला। ठीक है, यार स्पेलिंग भूल आछे खादाक वासला, एट पुणे अवस्थित महाराष्ट्रे। ठीक है, अच्छा नेक्स्ट कि देखो जे हु इज द डायरेक्टर अफ फिल्म अंतर्महल, ये अंतर्महलर जे डायरेक्टर के ऋतुपर्ण घोष। अच्छा नेक्स्ट जो प्रश्न एसे देखो जो कौन नदी तीर हुईच ऑन हुईच रिवर सर्दार सरोवर प्रोजेक्ट लोकेटेड, सर्दार सरोवर प्रोजेक्ट कौन नदी तीर कौन नदी अवस्थित, ये हे नर्मदा नदी अवस्थित। देखो भूगोल थेके किन्तु आसछे प्रश्न। ठीक है, सुतरां प्रत्येक सबजेक्ट किन्तु तोमाके पढ़ते हबे। नेक्स्ट देखो हु इज द प्रेजेंट चीफ इलेक्शन कमिशनार अफ इंडिया, एगुलो हे करंट अफेयार्स। ठीक है, तखनकार करंट अफेयार्स एस छिलो ताले एखनकार अर्थात एखन बर्तमाने जे भारतेर चीफ इलेक्शन कमिशनार के आछेन तार नाम हे सुनील अरोड़ा। कि नाम? सुनील अरोड़ा, इनी 23तम चीफ इलेक्शन कमिशनार। और तार संगे आरो दुजन इलेक्शन कमिशनार आछे, एकजन हे राजीव कुमार जिनी किछुदिन आगे जे शपथ निलेन, एवं दु नम्बर जिनी आछेन तार नाम हे सुशील चंद्र। ठीक है, अच्छा नेक्स्ट प्रश्न देखो जे द बुक माई म्यूजिक एवं माई लाइफ एटी के लिखेछेन, एर अथरटा के, एरा हे रविशंकर। देखो बुक एंड अथर एट क्योंकि परीक्षा क्योंकि स्टैटिक जिके आलदा दे क्यूँ स्टैटिक जिके क्योंकि प्रश्न आसे। ठीक है, सूतरा स्टैटिक जिकर पार्ट क्योंकि तुम्हें करते हैं। नेक्स्ट कि देखो हु इज द अथर अफ द गुड गॉड अफ स्मॉल थिंग्स, एट हे अरुंधती रायर लेखा। देखो बुक एंड अथर थे दोटो प्रश्न चले। नेक्स्ट देखो जे 2005 साले पुरुष सिंगल जो विम्बलडन टेनिसर चैम्पियन के हो
ঠিক আছে, এটা হচ্ছে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছিলো, তাহলে এটা আমরা এখন জেনে নিই। অর্থাৎ 2019 সালে পুরুষদের কে চ্যাম্পিয়ন হয়েছিলেন, নোভাক জকোভিচ, কে নোভাক জকোভিচ, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে হু ইজ দ্য ফার্স্ট ওমেন ভাইস অ্যাডমিরাল ইন দ্য ইন্ডিয়ান নেভি 2020 জুন 2005, এটা হচ্ছে পুনিতা আরোরা। দেখো উমেন এম্পাওয়ারমেন্ট থেকে কিন্তু এরকম প্রশ্নগুলো আসবে যে কে প্রথম মহিলাদের মধ্যে কে প্রথম কোন পোস্টে ছিলেন, কে কী করেছেন, এগুলো আসবে। আমরা প্রত্যেক কটা ভিডিও কিন্তু এই যে আজকে ক্লাস ওয়ান হচ্ছে এরকম করে ক্লাস টু থ্রি তোমরা খালি ফলো করতে যাও এবং আমরা বলে দেবো কী কী পড়তে হবে তোমাকে বই থেকে এবং কী কী আমাদের ভিডিও ফলো করতে হবে। প্রত্যেকটা সিরিজ একটা সিরিজ বা একটা সিরিজ দেখলে কিন্তু বুঝতে পারবে না কিছু, ঠিক আছে। ওর জন্য বলবো যে পুরো সিরিজটা 1, 2, 3, 4 করে এরকম করে দেখার চেষ্টা করবে। দেখো প্রথম প্রশ্ন কী বলেছে এখানে, যে কোন ইনস্ট্রুমেন্ট দিয়ে হিউমিডিটি, এয়ারের যে হিউমিডিটি এটা মাপা হয়, এটা হচ্ছে হাইগ্রোমিটার দিয়ে মাপা হয়। পরবর্তী বলছে যে প্রাইমারি ইউনিট অফ ক্লাসিফিকেশান, যে ক্লাসিফিকেশান যে হয় তার প্রাইমারি ইউনিট কী, এটা হচ্ছে, এটা স্পেলিং ভুল আছে, এটা হচ্ছে স্পেসিস হবে, ঠিক আছে, স্পেসিস মানে প্রজাতি। নেক্সট বলছে যে কোন যে ইনার্ট গ্যাসের লোয়েস্ট বয়েলিং পয়েন্ট, এটা হচ্ছে হিলিয়াম বা এইচই, ঠিক আছে, সায়েন্স থেকে এসছে। নেক্সট বলছে দেখো সায়েন্স থেকে আরও একটা প্রশ্ন, যে কোন টেম্পারেচারে ওয়াটারের যে ডেন্সিটি সর্বোচ্চ হয়, অর্থাৎ ঘনত্ব সর্বোচ্চ হয়, এটা হচ্ছে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে। পরবর্তী হচ্ছে দেখো যে নেম অফ দ্য কনস্টিটিউয়েন্ট অফ ওয়াটার গ্যাস, অর্থাৎ ওয়াটার গ্যাস কী কী দিয়ে তৈরি হয়, কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন, এই দুটো নিয়ে ওয়াটার গ্যাস তৈরি হয়। আচ্ছা নেক্সট দেখতে পাচ্ছ যে ফুল ফর্ম, এটা কিন্তু বারবার আমরা যে ICDS-এর বিভিন্ন প্রিভিয়াস ইয়ার দেখলাম সেখানে কিন্তু এইটা কিন্তু এসছে, সুতরাং যে ফুল ফর্ম বা অ্যাব্রিভিয়েশান এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা এর ক্লাসও কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে। দেখো প্রথম কী বলছি, এইডসের ফুল ফর্ম অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রম, তারপর FRBM এর ফুল ফর্ম হচ্ছে দ্য ফিসকাল রেসপন্সিবিলিটি অ্যান্ড বাজেট ম্যানেজমেন্ট। দেখো এখান থেকে একটা যে প্রশ্ন, এটা কিন্তু ইকোনমিক্স থেকে দিয়ে দিয়েছে, সুতরাং ইকোনমিক্সের যে ফুল ফর্মগুলো কিন্তু তোমাকে পড়ে যেতে হবে। নেক্সট দেখো MEMS মাইক্রো ইলেকট্রো মেকানিক্যাল সিস্টেম। নেক্সট বলছে WGIG ওয়ার্কিং গ্রুপ অন ইন্টারনেট গভর্নেন্স। পরবর্তী দেখো NPSM ন্যাশনাল প্রোগ্রাম অন স্মার্ট ম্যাটেরিয়াল, ঠিক আছে। আচ্ছা এখানে অনেকের প্রশ্ন আছে যে দাদা আমরা যদি বাংলায় পরীক্ষা দিই তাহলে এগুলো কিসে লিখব, তোমরা এইডসটা এরকম এইডস লিখতে পারো, লিখে তোমরা এটাকে অ্যাকওয়ার্ড এটাকে বানান করেও লিখতে পারো, ঠিক আছে, অ্যাকওয়ার্ড এভাবে বানান করেও লিখতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে। আচ্ছা নেক্সট হচ্ছে যে পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল, এটা 1526 সালে হয়েছিল। দেখো ইতিহাস থেকে প্রশ্ন দিয়েছে। নেক্সট হচ্ছে ভারতের প্রাচীনতম ভাষা কী, তামিল হচ্ছে ভারতের প্রাচীনতম ভাষা। হিস্ট্রি থেকে প্রশ্ন, মধ্য রেলের সদর দপ্তর কোথায়, মধ্য রেলের সদর দপ্তর হচ্ছে মুম্বাইয়ে। স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন, পরবর্তী দেখো মণিপুরের রাজধানীর নাম কী, স্ট্যাটিক জিকে মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের রাজধানী কিন্তু তোমাকে পড়ে যেতে হবে, রাজধানী, রাজ্যপাল, যে চিফ মিনিস্টার সেটা কিন্তু পড়ে যেতে হবে। নেক্সট হচ্ছে ভারতের দীর্ঘতম নদী কী, ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। পরবর্তী হচ্ছে কুতুব মিনার, কুতুব মিনার কত সালে নির্মাণ করা হয়েছিল। দেখো কুতুব মিনার যে নির্মাণ, কুতুব মিনার কিন্তু যে শুরু করেছিল আমরা জানি কুতুবউদ্দিন আইবক, কুতুবউদ্দিন আইবক শুরু করেছিল 1299 সাল যে থেকে এটা শুরু হয়েছিল, আচ্ছা সরি ওটা 1299 না 1199 হবে, এবং 1220 সালে এটা কিন্তু কমপ্লিট হয়েছিল, ইলতুৎমিশ এটাকে কমপ্লিট করেছিল। আচ্ছা নেক্সট হচ্ছে দুটি তেজস্ক্রিয় পদার্থের নাম, এটা হচ্ছে একটা হচ্ছে রেডিয়াম একটা হচ্ছে ইউরেনিয়াম, এরকম কিন্তু ওয়ান লাইনের প্রশ্ন থাকবে। পশ্চিমবঙ্গে কয়টি জেলা, এখন বর্তমানে কয়টি জেলা আছে, 23টি জেলা, আর যে রিসেন্ট যে 3টি জেলা হয়েছে কী কী নাম, একটা হচ্ছে দার্জিলিং ভেঙে কালিম্পং, একটা হচ্ছে বর্ধমান ভেঙে ওয়েস্ট বর্ধমান আর পূর্ব ইস্ট বর্ধমান হয়েছে, এবং মিদনাপুর যে ডিস্ট্রিক্ট ওয়েস্ট মিদনাপুর যে সেটা ভেঙে কী হয়েছে, ঝাড়গ্রাম হয়েছে, ঠিক আছে। আচ্ছা দৃষ্টিশক্তি ক্ষয় হয় কোন ভিটামিনের অভাবে, দেখো পুষ্টি থেকে একটা প্রশ্ন, ভিটামিন এর অভাবে দৃষ্টিশক্তি ক্ষয় হয়। কবি কঙ্কন কাকে বলা হয়, মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন বলা হয়। দেখো এরকম টাইপের কিন্তু প্রশ্নগুলো আসছে, তোমাদের কিন্তু যে সিলেবাসটা রয়েছে অর্থাৎ যেটা দেখালাম প্রথমে সেই সিলেবাস অনু সব কিছু কিন্তু পড়তে হবে তোমাদের, ঠিক আছে। বইপত্র বলে দিয়েছি, পরবর্তী ক্লাস টুতে আমরা নিয়ে আসবো যে আরও একটি পার্ট, সেখানে আমাদের উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে থাকতে পারে, নিউট্রিশন নিয়ে থাকতে পারে, ঠিক আছে। পার্টগুলো পরপর করে ফলো করবে, কারণ যখন আমরা হিস্ট্রির পার্টে যাব তখন কিন্তু আমরা একটা করে চ্যাপ্টার বলে দেবো। অর্থাৎ মনে করো যে আজকে তোমাদের বলে দিলাম যে মহাবিদ্রোহটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে, তোমরা মহাবিদ্রোহটা বাড়ি থেকে পড়ে থাকবে, এবং আমরা ওই মহাবিদ্রোহের ওপর আমরা কি
এমসিকিউ কোশ্চেন নিয়ে আসবো, সেটা তোমরা পরীক্ষার আকারে দেবে এবং কত পেলে কমেন্ট সেকশানে জানাবে। এইভাবে কিন্তু আমরা জিকে ক্লাসগুলো চালাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এবং তোমাদেরকে বলবো যে যারা এই যে পেপার থ্রির একটা পিডিএফ কম্পিটিটিভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে লঞ্চ করা হয়েছে, সেই পিডিএফটা যারা নেওনি তারা নিতে পারো, সেই পিডিএফ সম্পর্কে পরবর্তীতে জানানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা যে এই বুকটা, এটা আইসিডিএস যে সুপারভাইজারের কম্পিটিটিভ ওয়ার্ল্ড একটা পাবলিশার্স, তারা এই বইটা প্রকাশ করেছে। ঠিক আছে, এখানে সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক এই বইটা, এবং এখানে যে একটু একটা ডেমো এটা দেখিয়ে দিয়েছে যে কী কী রয়েছে। দেখো আইসিডিএসের সিলেবাস রয়েছে, প্রিভিয়াস ইয়ারের আইসিডিএসের যে আগে বিএসসি ছাড়াও যে অন্যান্য পরীক্ষাগুলো হতো সেখানের প্রশ্নপত্রগুলো রয়েছে, উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কিছু যে এখানে নোটস রয়েছে, তারপর হিস্ট্রি জিওগ্রাফি এবং সায়েন্সের এই তিনটে পার্টে পিএসসির বিভিন্ন ইয়ারের প্রশ্নগুলো এখানে রয়েছে, এবং পাশাপাশি এনভায়রনমেন্ট সায়েন্সেরও এখানে প্রচুর প্রশ্ন রয়েছে পিএসসির যে বিভিন্ন পরীক্ষা আসা, নিউট্রিশনের নোট রয়েছে, এবং ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসের সম্পর্কে কিছু এখানে তথ্য রয়েছে, এবং পাশাপাশি 2019-20 সালের কিছু গুরুত্বপূর্ণ ঘটনার নোটস এখানে রয়েছে, এবং কী রয়েছে, এবং রয়েছে স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকের এই পার্টগুলো এখানে কিন্তু রয়েছে। ঠিক আছে, এইখানে বইটাকে একটু যদি তোমাকে দেখিয়ে দিই, দেখো এখানে জাস্ট ডেমো, এটা যে সিলেবাসটা এখানে প্রথমে রয়েছে, তারপর সিলেবাসের পরে এখানে দেখতে পাচ্ছ যে সুপারভাইজারের 2005 সালের কিছু কালেক্টেড প্রশ্ন এখানে রয়েছে, এবং পাশাপাশি উমেন এম্পাওয়ারমেন্টের প্রাচীন যুগ, মধ্যযুগ এবং এখনকার সম্পর্কে যে কিছু তথ্য, এবং প্রথম মহিলা প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, যে মহিলাদের সম্পর্কে কিছু চার্ট রয়েছে এবং কিছু অ্যাক্ট সম্পর্কে রয়েছে এখানে, তারপর হিস্ট্রি যে দেখতে পাচ্ছ, পিএসসির বিভিন্ন ইয়ারের প্রশ্ন, জিওগ্রাফিরও পিএসসির বিভিন্ন ইয়ারের প্রশ্ন এখানে রয়েছে, বিজ্ঞানের এখানে বিভিন্ন রকম ইয়ারের প্রশ্ন কিন্তু রয়েছে। ঠিক আছে, ঠিক সেরকমভাবে দেখতে পাচ্ছ বিভিন্ন ইয়ারের প্রশ্ন, পুষ্টি সম্পর্কে কিছু নোটস রয়েছে, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসের সম্পর্কে কিছু নোট রয়েছে, এবং পাশাপাশি যে বিভিন্ন দেখতে পাচ্ছ এখানে যে স্ট্যাটিক জিকে রয়েছে, এবং বিভিন্ন স্টেট এবং চিফ মিনিস্টার এবং গভর্নরের যে লিস্টটা রয়েছে, এবং পাশাপাশি কী রয়েছে এখানে যে লেটেস্ট আপডেটের জন্য জানো যে গভর্নর বারবার করে চেঞ্জ হয় বা চিফ মিনিস্টার চেঞ্জ হয়ে যায়, সুতরাং তোমরা এখানে ক্লিক করলেই যে কারেন্ট ডেটাটা কিন্তু দেখতে পারবে। ঠিক আছে, এই যে পিডিএফটা কম্পিটিটিভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে, এই যে এই ডেমো পিডিএফটা আমরা তোমাদেরকে আমাদের যে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্ক, তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো, আর যদি পুরো পিডিএফটা চাও তাহলে তার লিঙ্কও এখানে পেয়ে যাবে, এই এই জায়গাটা, এই পিডিএফের এই জায়গাটা ক্লিক করলে তোমরা ডাইরেক্ট যে পুরো পিডিএফটা 311 পেজের যে পিডিএফটা এটা তোমরা পেয়ে যাবে, যদি আমাদের লিঙ্কে ক্লিক করে যাও তাহলে কিন্তু তোমরা একটা এখান থেকে ছাড় পাবে। ঠিক আছে।